কে কথা বলে? কে এই রাতে নদীতে কথা বলে? কে? আমি। আমাকে চেনো না তুমি? না, চিনি না। মিছে কথা বলো কেন? তুমি কি আমাকে ভুলতে পারো? তুমি কি আমাকে চিনো? তোমাকে চিনবো না আমি? তুমি যে আমার। থামলে কেন? বলো। বলে কি হবে? পুরনো কথা বলে আর কি হবে? পুরনো কথা? কোন পুরনো কথা? কবেকার পুরনো কথা? তুমি তো দেখি সব ভুলে গিয়েছো। কিছুই আর মনে নেই না? কিছুই আর মনে নেই। নেই তো। নয়তো তুমি আমাকে চিনতে পারো না। আমি কি তোমাকে কোনোদিন চিনতাম? এই কথাও তুমি বলতে পারলে? একটা সময় ছিল যখন তুমি শুধু আমাকেই চাইতে। দিন রাত আমাকে চাওয়ার যেন কোনো ক্লান্তি নেই তোমার। এত চেনা জানা মানুষটাকে তুমি ভুলে যেতে পারলে? তুমি বড় স্বার্থপর। অনেক চেনা জানা মানুষ। তার মানে কি? সারাটা বছর জুড়ে আমি তোমার সঙ্গী। তুমি হাঁটলে আমি তোমার ছায়া সঙ্গী। জলে নামলে আমি যেন জলে ভাসা করে পড়ি। ঘুমের স্বপ্নে আমি তোমার রূপকথা রাজকুমারী। তারপর তুমি আমাকে চিনতে পারো না? না, পারি না। আগের অনেক কথাই আর মনে নাই। পুরনো কথা মনে রেখে জীবন চলে না। জীবন? এটাকে তুমি জীবন বলো? ভুল বললে মাঝি। এটা তোমার জীবন নয়। এটা তোমার জীবন নামের ভাঙা নৌকার গুড় টানা। ভাঙা নৌকার গুড়টা না। তোমাকে কে বলল? জীবন এমনই হয়। জীবন কোনো শান্ত নদী না। কল কল করে এঁকে বেঁকে বয়ে চলে, আর শান্ত ঝিরঝির বাতাসে ছোট ছোট ঢেউ এসে পা ছুঁয়ে যায়। না, এমন না। জীবনেও এপার ভাঙে, ওপার ঘরে। আশা, স্বপ্ন ভাঙা সব চলে। তবেই না জীবন। তোমার জন্য বড় মায়া হয় মাঝি। জলে ডোবা মানুষের যখন কোনো আশ্রয় থাকে না, তখন সে ঘর থেকে ঘুরে বাঁচার নিষ্ফল চেষ্টা করে। তোমার দশা হয়েছে তেমন। তুমি তো অনেক আগে ডুবে গেছো। এখন শুধু নিচে আসার তরি বেয়ে চলছো। তুমি না না, আরাম করো না। আমি তোমাকে দেখতে চাই, চিনতে চাই, জানতে চাই। আমাকে চেনার জন্য তোমার চোখে দেখতে হবে না। তোমার মনের অতলে ঢুকে দিলে তুমি আমাকে দেখতে পারবে না, চিনতে পারবে না। মনের অন্তরে আর কিছু না। সব আমি ভাসিয়ে দিয়েছি ওই কালো নদীর জলে। নদীর জল আর বাতাস ভাসিয়ে নিয়ে গেছে দূর থেকে দূরে। সত্যি? হাসো কেন? তোমার কথা শুনে মনের দাগ কেউ মুছে ফেলতে পারে না। মায়ায় যতনে যে দাগ তুমি এঁকেছো, নদীর জল বলো আর চোখের জল বলো, কেউ তাকে পারে না ভাসিয়ে নিয়ে যেতে। তোমাকে কেমন যেন চেনা চেনা লাগে। যেমন চিনি এই জল, নদীর চারপাশ, বাতাস আর সারি সারি নৌকা, তেমনি তোমাকে লাগছে কেমন যেন চেনা যায়। তুমি কি আমাকে আমাকে এমন করে জানো? আমাকে এমন করে যে জানতো সে তো পুরোনো দিনে হারিয়ে যাওয়া এক মানুষ। মনে পড়লো তাকে?
মাঝি, এই নদী জলের শেষ কত দূর? জানি না, শুরু? তাও জানি না। তবে জানো কি? জানি শুধু ভাসতে হবে, জোয়ারে ভাটাতে হাল ধরে থাকতে হবে। জোয়ার ভাটা সুখ দুঃখ না থাকলে কি হতো? কি হতো জানি না, তবে জীবন হতো। ওই দেখো, পাখি নিড়ে ফিরছে, উড়ে উড়ে দূরে দূরে তার ঘরে ফিরছে। আমরা যদি পাখি হতাম, তুমি আর আমি যদি পাখি হতাম, তবে তবে আমরা যদি পাখি হতাম, তবে ডানায় ভর করে শূন্যে উড়ে বেড়াতাম। নিচে জল, নদী, গাছ, বৃক্ষ, মানুষ, আর উপরে উড়ে উড়ে আমরা পাখি দেশান্তরী হতাম। দেশ থেকে দেশে, নদী থেকে সাগরে উড়ে বেড়াতাম। পুরোনো দিনে আমি ক্ষণে ক্ষণে নিজেকে হারিয়ে ফেলতাম, তখন আর নিজেকে খুঁজে পেতাম না। আমি খুব চাইতাম কেউ এসে যেন আমাকে খুঁজে দিয়ে যায়, আমাকে আমার পথ দেখায়, যে পথে আমি অভ্যস্ত, যে পথ আমাকে আমার ঠিকানায় নিয়ে যাবে। আমি চাইতাম কেউ একজন আমাকে আজকে পিছনে ঘিরে রাখুক। আমি চাইলেও তার কাছ থেকে পালাতে পারতাম না। এমন আবার যখন মুক্ত হতে চাইতাম, তখন সেই ভালোবাসার দেয়াল আমাকে বন্দি করে দিত। তখন মনে হতো আমি যেন আর আমার নেই। ভালোবাসার নামে তুমি সেই শিকড় যে আমাকে বেঁধে রেখেছো আমার নিজের অস্তিত্ব থেকে অনেক দূরে। আমি নিজেকে হারিয়ে ফেলতাম যখন তোমার চোখে তাকাতাম। সেটি ভীষণ আকুতি আমি দেখতাম, শুধু পালাবার ভয়। সেই সময় তোমার প্রেমে পড়তাম। তখন বসন্তকাল, গাছে গাছে ফুল ফুটে আছে, পাখি গান গাইছে, চারদিকে মাতাল বাতাস। তখন একদিন তুমি আসবে, তোমার একটু হাত ধরতে গিয়ে সেই দিনের কথা আমি আজও ভুলতে পারি না। তুমি আমি ছোটবেলায় ওই নদীর ধারে সেই পালতোলা নৌকার কাছে, কি সুন্দর ছিল দিনটা। মাঝখান থেকে ক্যাচ ক্যাচ শব্দ আসছিল, নৌকার পালও তোলা ছিল। সেই দিনগুলোর কথা মনে করতে তোমার একটু অস্বস্তি হচ্ছে না? সেই দিনের অনুভূতি কিছুই আর না। একটা সময় ছিল যখন তুমি আমি কাছাকাছি ছিলাম। এখন আর নেই। এর চেয়ে বেশি কিছু না। কিন্তু তখনও আর কেউ ছিল না, শুধু তুমি আর আমি ছিলাম। আর ছিল ওই নৌকা, এখন যেমন আছে। মনে আছে তোমার হেমন্তের হাওয়া বইছিল, তুমি আমার গায়ে পাহাড়ে ঘন জঙ্গল, রাতে শিয়ালেরা ঘোরাঘুরি করে শিকারের খোঁজে, তীক্ষ্ণ স্বরে ডাকাডাকি করে। তুমি কখনো সেই ডাক শুনেছো? না, শুনিনি। আজ রাতে শুনতে পাবে। শিয়াল যখন মুরগিকে কামড়ে ধরে রক্তাক্ত করবে, সেই সময় ডাক শুনতে পাবে। মৃত্যুর ঠিক ডাক শুনবে। আমি শুনতে চাই না, আমি শুনতে চাই না। আমার খুব ভালো লাগে না। আমার নিজের হাতে করা বাগানটা তোমার নিশ্চয়ই খুব ভালো লাগবে। চারদিকে ফুলের গন্ধে বাগান হয়ে যায়। কিন্তু যখন বৃষ্টি পড়ে দিনের পর দিন, তখন বাগানটা অদৃশ্য হয়ে যায়। জলের নিচে ডুবে কাঁদতে থাকে। ওই তো তোমার বাড়ি।
জানো, এখান থেকেই দেখা যাচ্ছে তোমার বাড়িটা খুব ভালো একটা জায়গা। সত্যি আমার বাড়িটা খুব ভালো একটা জায়গা, নিরিবিলি, অযাচিত লোকজনের উৎপাত নেই, শান্ত সুনিপুণ। কি কথা বলছে না কেন? আমার চুপ করে কেন? কথা বলার কোনো প্রয়োজন দেখছি না। তোমার কথাগুলো আমার মনে খুব কাজ করে, একেবারে ভালো সুদের মতো প্রতি সুদের সব কথা ছাড়িয়ে দেয়। কিন্তু তুমি কোন ধরনের লোক সেটা আমার চেয়ে ভালো আর কেউ জানে না। প্রথমে ওষুধ ধরে তারপর খাবো, এছাড়া অন্য কোনো ধারা তোমার জানা নেই। প্রথমে ওষুধ, তারপরে খাবো, তারপর ওষুধ। তোমার যে ভালো কিছু হবে না সে ব্যাপারে দেখি তুমি অনেকটাই নিশ্চিত। দিনের পরে রাত যেমন আসে, রাতের পরে দিন, তেমনি দুঃখ আসবে, একটু আগে বা পরে। আমি কোনোদিনও ভাবিনি আমি কাউকে কষ্ট দিই। তা ভাবতে গেলে তুমি তো একেবারে অদ্ভুত। আচ্ছা, এসব কথা না বলেই কি দরকার? কেন? এসব কথা বললে খুব চোট লাগে, তাই না? আমি যতদিন এই ধরনের কথা বলতে পারবো ততদিন নিজেকে ভাগ্যবান মনে করবো। ওই তো তোমার বাড়ি কেমন যেন একা একা। বাড়িতে আর কেউ নেই বুঝি? না, নেই, খালি বাড়ি। ওই বাড়িতে তোমার সঙ্গে ওরে না যাওয়া পর্যন্ত। এটা একটু নিচে নামা, দেখতেছি না আমরা। ঘুরে না যাওয়া পর্যন্ত এরকম অনিশ্চিত কথা না বলাই ভালো। বলা তো যায় না একটু কথা বলবেন না, ডুবে গেল আর আমরা বলে গেলাম। নৌকা ডুবে? ভাবছি এই নৌকাটা তখন কেন ডুবলো না? আচ্ছা, নৌকা ডুবানোর কোনো বুদ্ধি তখন কেন মাথায় আসলো না? তুমি হাসছো, তোমার হাসি বন্ধ করা আমার অসহ্য লাগছে। কিন্তু জিনিসের দুটো দিক কেন থাকলো? ডান দিক আর বাঁ দিক। আমি এখন তোমার ডান দিকে দাঁড়িয়ে। তার মানে তোমার হৃদয়টা আমার থেকে অনেক দূরে। আবার আমি বাঁ দিকে যেতে পারি, তাহলে তোমার ডান পাশে লাইনটা দেখতে পারবো না। আমার শুধু একটাই কাজ হয়ে গেল, এটা হলো এক নিমিষে হাওয়ায় উঠিয়ে ঠিক বলেছো, এছাড়া তোমার আর কোনো পথ নেই। এটাই তোমার একমাত্র পথ। আচ্ছা শোনো, আমি শুধু তোমার ডান পাশে দাঁড়িয়ে আমি তোমার বাঁ পাশে সবকিছু দেখতে রাখবো। হিংসা কেন জানি মনে হয় অন্য কিছু করে বসে আসবো। এসব কথা বলতে কি তুমি আজ এসেছো? বলার তো অনেক কিছু ছিল নাকি, বলা হলো না। আর এখন মনে হচ্ছে বলতেও পারবো না। কেন বলতে পারবে না? দেয়া, তোমার আমার মাঝখানে একটা দেয়াল। ভাবছি সে দেয়ালটাকে ভেঙে সব দূরত্ব গুছিয়ে ফেলবো। দেয়া, আমি তো ভুলে গিয়েছি, তোমার প্রিয়তম ঘরণীর জন্য আমি কিছু ফুল এনেছি। ভুল কোথায়? তোমার হাত তো খালি। এগুলো বেদনায় ভরা তুলে দিল। এই কাঁটাগুলো ওর বালিশে বসে পরে সবাই রঙা ধারালো কাটা পাতার পিছনে লুকিয়ে আছে। ফুলগুলো থেকে জঘন্য গন্ধ বেরোবে, সে গন্ধ সে সহ্য করতে পারবে না। তার চোখ মুখ ক্রমশই কুচ্ছিত হতে থাকবে, একসময় সে ব্যক্তির রূপ নেবে। মায়া হয় বুঝি রে। তোমার মুখে এমন ভয়ঙ্কর কথা শুনবো আমি কোনোদিনও ভাবিনি। ভয়ঙ্কর লাগে না? আমি সবসময় কি ভাবি জানো? ভাবি তোমাকে যদি মেরে ফেলতে পারতাম তাহলে অন্তত আমার কষ্টটা বুঝতে, আর আমার কাছ থেকে পালাবার কোনো পথ থাকতো না। ভাবতে ভালো লাগছে, এখনো আমাকে এতটা চাও। ওটাও না। ঘৃণা, যেমন ঘৃণা করি আমার অতীত। তুমি কি সত্যি এসেছো আমার কাছে? আমি কি তোমাকে দেখছি নাকি কাটিয়ে মায়া? রাতের আলো আধারে যদি তুমি কোনো মায়া নেই? আমি
ভালোবাসার মানুষকে জলাঞ্জলি দিতে যাবে পাবে না, সে তুমি আজ ভয় পাচ্ছ। ওই দূর দূর থেকে হাওয়ায় ভর করে মেঘে কানায় চড়ে ঘুরছে, এই জল ঘুরে ফেপে উঠবে তার দুর্ভর করতে আসতো না। মনে রেখো, তুমি সব ভুলে গিয়েছো, তুমি সব ভুলে গিয়েছো। এর প্রায়শ্চিত্ত তোমায় করতেই হবে। সেদিন তোমার কেউ থাকবে না, কোনো মানুষ তো দূরের কথা, কোনো মৃত বয়স হলে আত্মাও নয়। এখন যেমন তোমার সাথে আছে, তুমি জলাঞ্জলি দিয়েছো, তুমি জলাঞ্জলি দিয়েছো। ওই দেখো উড়ে উড়ে ঘুরে ঘুরে তোমার দিকে ফিরছে। কি নির্মম, কি হতাশা সেই ভয়ঙ্কর দিনগুলো। তবে তুমি মৃত। আমার প্রশ্নের উত্তর কিন্তু তুমি এখনো দাওনি। উত্তর কি তুমি জানো না মাঝি? না, জানি না। মিথ্যা বলবে না, তোমার পরিণাম আরো খারাপ হবে। সত্যি আমি জানতাম না। তুমি জানতে না? আমি সেদিন বলে গিয়েছিলাম, তুমি জানতে না? তুমি আমাকে তোমার কাছ থেকে দূরে চলে যেতে বললে, বললে তুমি আর আমার কাছে আসবে না। এই জীবন, সংসার, ভালোবাসা তোমার জন্য নয়। তাই তুমি আমাকে ফিরিয়ে দিলে, আমিও চলে গেলাম। মরতে নয়, একা একা তোমার স্মৃতি সারাটা জীবন বয়ে চলবে। আমি আমার ওই খালি বাড়িতে চলে গেলাম। অন্ধকার ঘরে একা বসে থাকতাম। শুধু উত্তরের ওখানে জানালাটা খুলে ওই নদীর দিকে তাকিয়ে থাকতাম, শুধু একটিবার তোমাকে দেখার আশায়। কতদিন হয়ে গেল তোমার দেখা নেই। তারপর একদিন দিন শেষে সূর্য যখন ডুবছিল জলে, তুমি লাল ঢেউ আছে বুঝতে পারে, তখন আমি দেখলাম তোমার নৌকা ছোট ছোট ঢেউ ভেঙে এগিয়ে যাচ্ছে। তুমি শান্ত মাঝি নৌকায় বসে, আর তোমার পাশে লাল ঘুমটা পড়া আর তারপর আমি মরে গেলাম। আর তুমি বলছো তুমি কিছুই জানো না? না, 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 জানি না। আমার মাঝে মাঝে খুব আফসোস হয়, কেন যে তোমার মতো হতে পারলাম না। তাহলে জীবনে আর কোনো দুঃখই থাকতো না। হেসে খেলে জীবনটা কাটিয়ে দিতে পারতাম।
আমি মনে পড়ে গিয়েছিলাম নদীর গভীরে অন্ধকার কালো জল মাটি আমাকে ঢেকে পাচ্ছিল পরম যতনে জলের নিচের মাছ কীট পোকামাকড় আমাকে কামড়ে খেয়েছিল একটু একটু করে ভিতরে কিছুই জানো না না মিথ্যা বলছো তুমি ভেবেছো আমি মরে গেছি তাই তুমি বেঁচে গেছো আমি সব দেখেছি শুনেছি আমার মরে যাওয়ার 6 দিন পর আমি কত বিপদ অবস্থায় দেখলাম জলের উপর সবাই আমাকে দেখে ভয় পেল চোখ ফিরিয়ে নিল কিন্তু আমার সেদিন কোনো নজর নেই আমি শুধু তোমার জন্য অপেক্ষা করে আছি কখন তুমি আসবে আর আমার এই নতুন রূপ দেখবে তারপর একসাথে তুমি আসলে দূর থেকে আমাকে দেখছিলে কাছে আসলে না আবার চলেও গেলে তোমার সেই চলে যাওয়াটা আমি আজ ভুলতে পারছি না। এখন আমি ভালো আছি প্রেম নেই ভালোবাসা নেই সব কিচ্ছু নেই আছে শুধু প্রতিশোধের তীব্র আকাঙ্ক্ষা আর তাই তো আমি বারবার ফিরে আসি যা জীবনকালে যে কথা বলেছি মরণের পর সেই একই কথা বলছো চলে যাও চলে যাও আমি আর কিছু দেখতে চাই না ভাবতে চাই না কিন্তু ভাবতে যে তোমাকে হবেই মাঝি যে ভাবনা আমাকে কুলে করে খাচ্ছে তার ভাগ তো তোমাকে নিতেই হবে আমাকে ভাগ দিতে হবে হ্যাঁ নিতে হবে নৌকা পাড়ে ভিড়াও যা বলছি তাই করো নৌকা পাড়ে ভিড়াও জল ছেড়ে দিও না এই জল তোমার এতদিন আগলে রেখেছে ভুলে ওর সাথে ওই মায়াবী মনের সাথে না দিয়ে স্পষ্ট করো না তুমি আবার কেন এসেছো আমাকে আমার কাজ করতে দাও দূর হবে এখান থেকে আর পয়সা চালিও না তুমি অশরীরের কথা শুনো না তার মধ্যে ভাগ্য ফেরাতে পারবে না তুমি জলের মধ্যে নৌকা বলতে দাও তুমি আর নৌকা পারে ফিরিও না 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 মাঝি তুমি পয়সা চালাও ওই দুষ্ট বাচ্চাটার কথা তুমি শোনো না ও তোমাকে নিয়ে খেলতে যাচ্ছে আমার কথা শোনো আমার চোখে তাকাও এই চোখে তোমার শেষ করা দিনগুলো যে দিনগুলোকে তুমি কতই না ভালোবাসতে ওই মায়াবী মোহনের চোখে তাকেও না ওরে মাঝি ও তোমার হারাম সেই ডাইনি নয় মায়াবী ছলনাময়ী ওকে শেষ করতে এসেছে ওর দুচোখে নির্দয় ওর চোখে আগুন ওর চোখে তাকেও না তুমি দোলের পুরে নিঃশেষ হয়ে যাবে ওর ভালো মানুষের কথা তুমি বিশ্বাস করো না ও তোমাকে হত্যার চক্রান্ত করছে এই নদীর উপর রেখে নদীর জলে ডুবিয়ে মারার বন্দি করছে তুমি আমার হাতটা ধরো দেখবে তোমার মনের সব সংশয় দূর হয়ে যাবে আমি তো শুনো না এখন একটা ডাইনি আমি বলছি দূর হও ওর কথা শুনো না মাঝি ও একটা মোহিনী ও একটা ডাইনি
মাটির গন্ধ পাই না। মাঝি আরো দ্রুত যা। আমি মাটিতে ওই মাটিতে আমার পা স্পর্শ করা মাত্রই আমি শীতল হয়ে যাব। আমার সমস্ত কষ্ট শান্ত নদীর নদী আরেকটু মাঝি আরেকটু তোমার সত্যি অনেক ভালো নৌকা চালা। কতদিন পরে মাটিতে দাঁড়িয়ে কি মজা, তাই না? মাঝি তোমার বাড়ি কোথায়? খাবার দূরে তোমার বাড়ি কি তুমি চেনো না? না, তুমি তো কখনো তোমার বাড়ি আমাকে দেখোনি। বলো না কোন দিকে? আছে আশেপাশে। চল তোমার বাড়ি যাই। আমার বাড়ি গিয়ে কি করবে? আমি তো তোমার সাথে আছি। তা দেখি তোমার বাড়ি যাবো না, দেখি বাসা তোমার ঘরে কি দেখবো না? দেখবো না দেখি বাসা সে আমার চেয়ে কতটা সুন্দরী। তুমি দেখি এখনো হিংসায় করে বলছো। হিংসায় করছি। এই হিংসায় শুধু আমি না, হিংসায় তোমার ওই বিয়ে করা বউটাকে পুড়িয়ে একটা চাষ করে দেবো। দেখো তুমি কিন্তু আবার ওসব ভয়ঙ্কর কথা বলা শুরু করেছো। ওসব কিন্তু আমার ভালো লাগে না। তোমার ভালো লাগা মন্দ লাগা আমার আর কিছুই যায় আসে না। আমি যে কাজ করতে এসেছি সেটা করে নীরবে চলে যাবো। কেউ আমার কথা জানতেই পারবে না। কি কাজ? সেটা তো এখন বলা যাবে না। কেন এখন বললে কি হবে? এখন বলে বিপদ হবে। অনেক বিপদ। চারপাশে ঝড় উঠবে। সেই ঝড় তুমি আমি কেউ থামাতে পারবো না। ঝড় উঠবে? কিসের ঝড়? সেটাও এখন বলা যাবে না। তুমি আমাকে তোমার বাড়ি নিয়ে চলো তো। তোমার বাড়ি যে আমি তোমাকে সব বলে দেবো। আমি তোমাকে বাড়ি নিয়ে যেতে পারবো না। কেন? আমি যাইনি বলে? তোমার ওসব খেয়ালি কথা রাখো। এই যে, রাখো। চলো তোমাকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাই। যে জায়গায় একসময় আমি তোমাকে নিয়ে যেতে চাইতাম। আমি অন্য কোথাও যাবো না। আমি তোমার বাড়ি যাবো। তোমার বাড়ির আঙিনায় বসে বসে তোমার ঘরটাকে দেখবো। তার জন্য অতি যত্নে রাখা ফুলগুলো আমি উপহার দেব। মাঝি দেখো, আমার চোখে তাকাও। দেখছো আমি কত উদ্গ্রীব হয়ে আছি সেই সময়ের অপেক্ষায়। চল বাড়ি যাবো। এখানে আকাশটা কেমন কালো হয়ে আসছে, চারপাশটা ভারী হয়ে আছে। চল, এখানে আনো। এবার আমাকে পথ দেখা। তোমার বাড়ির
অনেক জল অনেক জায়গায় এসো, এই যে আমার বাড়ি। বাহ, খুব সুন্দর তো। চারপাশটা গাছগাছালি ঘেরা, শান্ত মনোরম। ও কে? ওভাবে পড়ে আছে? কি হয়েছে তোমার? এভাবে পড়ে আছো কেন? ও কে, মাঝি? ওই তো। ও! কি বলে, কথা বলে। ওর গা থেকে নিয়ে এসেছো তাকে। ও অনেক দূর গায়ে মেয়ে। কি হয়েছে তোমার? এক আশারে ওখানে দেখা। ওখান থেকে নিয়ে এসেছি। শোনো, জ্ঞান হারিয়ে ফেলেছি। জ্ঞান এখন দেবো না। কিছুক্ষণ পর ফিরে আসবে। তুমি কি করে জানলে? কি বোকার মতো কথা। বললাম না, ওর জন্য কিছু ফুল এনেছি। সেই ফুলের গন্ধ সহ্য করতে না পেরে বেচারি জ্ঞানটাই হারিয়ে ফেলেছে। তবে কিছু করে থাক। আমি বরং ওকে দেখি। যার জন্য তুমি আমাকে দূরে ঠেলে দিয়েছো, তাকে একটু দেখো। কি এমন আছে ওর মধ্যে যা আমার মাঝে নেই? তুমি এখনো ওকে হিংসা করছো? তুমি মনে হয় ভুলে যাচ্ছ ও আমার বিবাহিত স্ত্রী। তাতে কি? আমরা তোমার প্রেমিকা, আমার কিছু অধিকার আছে নিশ্চয়ই। ওসব অনেক পুরোনো ব্যাপার। ওনার ওসবের কোনো মূল্যই নেই। ভালো হবে তুমি যদি ওকে আর না খাটাও। তোর সাথে এখন আমার অনেক কাজ আছে। ওর সাথে তোমার কি কাজ থাকতে পারে? সেটা সময় এলেই বলবে। সময় তো এসেছে। তুমি বলেছিলে বাড়ি এসে সব বলবে। বলবো তো মাঝি, এত অস্থির হচ্ছ কেন? তোমার কি পেত্নির মতো। তুমি কোনো কথা দিয়েই আমাকে ভুলাতে পারবে না। কি জন্য এসেছো বলো? কি কথা আছে যা এখনো বলেনি? শুনতে চাই এখন। আমরা ওকে মেরে ফেলি। কি বলে? আমরা ওকে মেরে দেবো? আমার সাথে খেলা করছো? আমার উচিত হয়নি। আমার উচিত হয়নি তোমাকে এখানে নিয়ে আসা। নদীর মধ্যে ওই ছায়াটা এরকমই কিছু একটা বলছিল। তখন আমি বুঝতে পারি তুমি আসলে মায়া দিয়ে ছায়া। তুমি ছিলে যাকে আমি দেখলাম। তুমি যেন অন্য কেউ একজন। আমার কাছে বড়ই হচ্ছে না। কি বলছো মাঝি? আমি তোমার অচেনা? এত চেনা জানা আমার
তুমি চলে যাও। না, কিছু না, চলো। মাঝি তুমি কিন্তু আমার কোনো কথাই শুনছো না। ওকে এখান থেকে যেতে বলো, নয়তো এই মুহূর্তে ওকে যন্ত্রণা দিতে যাবে এখন শেষ করে ফেলবো। আমি এটা আমি একটু দুই গার্লফ্রেন্ডের সাথে যাও, আমি আসছি। তোমার সব কথা শুনে আমি তোমার সব কথা শুনতাম না। এতলে তুই বের নগরে যন্ত্রণা কি দেখেছো? যন্ত্রণা তো এখনো শুরুই হয়নি। জীবনে যতটা কষ্ট আমি পেয়েছি তার সব কষ্টকে বুঝে নিতে হবে। আর তাহলে তুমি ওকে যেমনটা আদর ভালোবাসা দিয়েছো, ঠিক ততটা দুঃসহ যন্ত্রণা দিয়েছো। আর আমি দেখে দেখে আনন্দ করবো। গাইস করতেছে সেটা বুঝতে হবে। তোমাকে বড় ভালোবাসি মাঝি। তাই তোমার বুঝতে পারবো না। তুই তোর মানা আমার এখন লাগবে যে কেটে আসবো তোমার চেয়ে ওকে শেষ করা আমার জন্য অনেকটা সহজ। তুমি কি ওকে ক্ষমা করতে পারো না? ওর তো কোনো দোষ নেই। সবরই দোষ। ও কেন তোমার ভালোবাসা গ্রহণ করেছে? কেন তোমার জন্য পথ চেয়ে বসে থাকে? কেন তোমাকে নিয়ে সারা জীবন কাটাতে হয়েছে ইচ্ছা করতে? আর সব দোষ ওর। না না, বিশেষ করে ওর কোনো দোষ নেই। সব আমার, যা করার আমি করেছি। কষ্ট যদি দিতে হয় তবে আমাকে দাও, আমাকে দাও। তুমি শরীরে কষ্ট। সেটা আমার হাতে করা আছে। আমি সব সহ্য করবো। যত খুশি কষ্ট আমাকে দাও, দিয়ে তুমি সব ভুলে যাও। তবে শোনো, এরকম যাবে না বলে বিয়ে করবো তোমার সারা শরীর আমি সেই ফুলগুলো দিয়ে জড়িয়ে দেবো। বরফে ফুটে সে ফুলের গন্ধ। কাঁটাগুলো তোমাকে অবিরত রক্তাক্ত করবে। আর চোখ থেকে আগুন ছিটকে পড়বে। যন্ত্রণায় দুমড়ে মুচড়ে যাবে তোমার সারা শরীর। তুমি অন্ধ হয়ে যাবে। অন্ধকারে তুমি মাটিতে লুটিয়ে পড়বে। নদীর জল তোমাকে নিয়ে যাবে তার অনেক গভীরে। যেখানে একসময় আমি মৃত করেছিলাম তুমি সেইখানে গিয়ে পড়বে। তখন তোমার মৃত্যু হয়নি। জলের নিচের পোকামাকড় তোমাকে একটু একটু করে ঠুকরে খাবে। তুমি চিৎকার করতে পারছো না যন্ত্রণায়, কারণ বিষাক্ত মুখগুলো তোমার মুখ বন্ধ করে রেখেছে। তুমি নিঃশ্বাস নিতে পারছো না। আমার সাথে তুমি এমন করো না। কিনা বসবে একসাথে করতে বলেছিলাম তুমি পারবে না, এজন্য আমি তোমার দিকে বেছে নিয়েছি। ও পারবে না। তুমি চলে যাও, যেখান থেকে এসেছো আমাদের মতো থাকতে দাও। কেলা কতটাই না স্বার্থপর মাঝি। ভাবতে আমার অবাক লাগে। এই সব কষ্ট আমি ওকেই দেব। না না, চিন্তা করো না, ও ঠিকই সব সহ্য করে নেবে। যেমন করে আমি করেছিলাম। হ্যাঁ ব্যায়ামে কত কিছু জানি ওর তো একটা মেয়ে। মাঝি, তুমি আরেকবার আমার চোখে তাকাও। ইতনি মাইল দিতে আরম্ভ করবো বিয়ে তোমার জন্য আমার ভালোবাসার কমতি নেই। তখন তোমার সাথে ঘর বাঁধা কাটাতে তাকে সুমনটা এখনো পড়ে আছে। তোমার ঘর লিখে শেষ করে আমরা আবার ভালোবাসার নৌকা ভাষা করে নদীর জলে এতে মাইল দিতে বুতইব পারে হাওয়া লেগে চলে যাবো বেশ বেশ আনন্দে।
স্ত্রীকে মেরে ফেলতে পারবে? যেভাবে অনেক দিন আগে তুমি তোমার প্রেমিকাকে মেরেছ, কি বলছো? যে তোমার জন্য তার সব কিছু ছেড়ে তোমার হাত ধরে তোমার ঘর করতে এসেছে, তাকে তুমি মেরে ফেলেছো। হ্যাঁ? তুমি তো মাঝে মানুষ ভালো না, তোমার কাছে তোমার স্বার্থটাই বড়। তার জন্য প্রেমিকা স্ত্রী কাউকে জলাঞ্জলি দিতে তোমার একটুও বাধে না। আমি আর তোমার সঙ্গে নেই, আমি আর তোমার সঙ্গে নেই।